আলাইকুম। চলে আসলাম আজকে মাছ ধরার জন্যে। এটা হচ্ছে সিম শা চুই স্টার ফেরির এইদিকে নাকি ভাই? স্টার ফেরি, এটা ইস স্টার ফেরি, তো সিম সা tsui। এই যে প্রথম মাছ ধরার জন্য আসলাম, দেখি কেমন ধরতে পারি আজকে। ধরি নাই হংকং এই পর্যন্ত বড়শি দিয়ে মাছ, প্রথম আসলাম। ও দাঁড়ান দাঁড়ান, ও বড় মাছ, অনেক বড় মাছ। দেখেন কই মাছ ভাই, সাগরের কই। খুলবেন, ইয়া দিয়ে খুলেন, চাদর দিয়ে খুলেন, এটা কাটা আছে এগুলিতে। বিসমিল্লাহ। রাখা পানি দিয়ে রাখেন, ওই যে ব্যাগের ভিতরে পানি দিয়ে রাখেন। অনেক কাটা কিন্তু পলিথিনিতে রাখি। পানিতে রাখেন, পানি দিতে হবে। এই ব্যাগে রাখি না? হ্যাঁ, এই ব্যাগে থাকবে না তো, ব্যাগ এটাতেই রাখেন। মাছ ধরতে আসছি, এই যে বৃষ্টির জন্য মাছও ধরতে পারতেছি না, অনেক বৃষ্টি। স্ট্রবেরিতে আসছি মাছ ধরার জন্য। এই যে আজকের মতো মাছ ধরা শেষ, বৃষ্টির জন্য ধরতে পারতেছি না, অনেক বৃষ্টি, ওয়েদারটা খুব ভালো না আজকে। সবাই ভালো থাকবেন, যারা আমার চ্যানেলটি নতুন তারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দেবেন। ইনশাল্লাহ আগামীতে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। সবার জন্য শুভকামনা, ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।